কারে না হয় এ হবাই যেদিন আমি আন্দার উদ্ধার দিয়ে ওরা তা দেখা যায় আরে ডাব্বাটি উঠছে আপনি ওদিক দিয়ে যে একটা ফাতা ছিঁড়ে দেন আর লাগবো না কুশ কুশ কই কাকা সুন্দর করে কইতে পারে ওই নানি বিলে নিছিল 2-3টে হেডিয়ে বিলে ডিম পারে দুইটা নিছিল না ডিম পারে আর তোর কাকা বিশ্বাসই করে না এই রাখিয়া দিয়ে হেডি এইবার 3-4টে রাখিয়া দিয়ে এইবার বাদন যায় যেই মুরগিটা জমিরে নিছে এই মুরগিটা তোর সবার বড় ওই কয় মা না ধরে লাইছে না করিতে নিতে তারপর ওই যে বলে 6 মাসের পরে আবার ডিম পারবো তো কয় 6 মাস দিলে আবার হয়তো তো কত টাকা যাইবো হ্যাঁ বুঝছো এই দিকে এই হিসাব মিলে মুরগি চালাইছে সবডি জহির ভাই নিছে না জহিরে শেষ মাসে 2টা রাখছিলাম বড় সেই 2টা নিছে যাক আল্লাহ যদি বাঁচাই ফার্ম আস্তে আস্তে বড় হইলে হইব হ্যাঁ দোয়া করবা জান অনেক তোর কাকা তো তোর ভাই আনারাই আমি না ভিড়ে তুই একসাথে আদার তো অনেক জিনিস করলে অল্প করলো যে খরচ অনেক করলে সেই খরচ কিনবা জান হ্যাঁ